এটা মানে কি? গুইসাপ। গুইসাপ মানে কি? গুয়ানা। এইটার মানে কি? জিরাফ। মানে কি? জিরাফ। এইটা? লায়ন। এইটার মানে কি? ফক্স। এইটা মানে কি? ক্রোকোডাইল। এইটা? ক্রোকোডাইল মানে কুমির। এইটা ক্যাঙ্গারু। এইটার মানে কি? এলিফ্যান্ট, হাতি। এইটা? হাইনা। এইটার মানে কি? হোয়াইট অ্যান্ড পান্ডা। এটা? এটা এইটার মানে কি? কোয়ালা। এইটার মানে কি? বাবা লাগছে ছাগল। এইটা? কি এইটা? হিব্রু। সুন্দর করে স্পষ্ট করে বলো। হিব্রু ডট হোস্টিড। হ্যাঁ, এইটার মানে? দাদা। এইটা বলো। স্কোয়াইরাল আর বিড়াল। এইটা বাবা, এইটা এই যে এটার মানে কি? মহিষ। ইংরেজিতে কি বলে এটাকে? বাফেলো। বাফেলো। এইটা? এইটার মানে কি বলো? আচ্ছা, এটার মানে কি? এটা লেমুর। লেমুর। এইটা? ডাইনোসর। ডাইনোসর। ব্ল্যাক হাইনা। ব্ল্যাক হাইনা। এইটা? গরিলা। বলো, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্টস কমেন্ট আর শেয়ার করতে আর শেয়ার করতে ভুলবেন না।